গুড মর্নিং স্যার। গুড মর্নিং বলদগুলা, বস। আমিও বসি। লাঞ্চ হয়ে গেছে। আরে লাঞ্চ হয়ে গেছে, একটু সময় ঘুমিয়ে নেই, শরীরটা অনেক খারাপ লাগতাছে। আরে আরে কেউ নাই তো আশেপাশে? এই তো হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওর ব্যাগে ঢুকিয়ে দেই। আরে এইটা কি করলো বেয়াদব? আরে মামা এটা রাজ করছে, ওর ব্যাগে তাড়াতাড়ি করে স্প্রে চেক করো। হ্যাঁ কি বেয়াদব, তোকে আজকে যে কি করবো না। আরে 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 তার আগে তুমি যদি অনেকগুলো টাকা চাও তাইলে লাইক করো, আর যদি মাকে চাও তাইলে লাইক সাবস্ক্রাইব দুটোই করো, আর কমেন্টে বলো তুমি কোনটা চাও। এই বেয়াদব, এই ল।